করলি তুই? আমার নাম হচ্ছে জুলি, আর কোনোদিন জুলেখা বলবি না। আর জন্য তো মুখে আমার নাম জুলেখা না শুনি। ডং সারা জীবন শুনে এলাম জুলেখা, এমন হচ্ছে জুলি। তা জুলি শুনেন, আপনার সাথে আমার বিয়ের কথা চলছে, আর কোনোদিন হবে না। হবে না মানে? তোর বাবা নিজে আমার সাথে তোর বিয়ে ফাইনাল করছে। কি করছে? ফাইনাল করছে? তোর মতো বেসাস মেয়েরা আমি বিয়ে করবো? তুই কি ভাবছস আমারে কি পাগলা হচ্ছে কামড়াইছে? শোন, তোর মা মরছে 7 বছর হয়ে গেছে, তোর বাবা কিন্তু এখনো জোয়ান আছে। বেশি তেরি বেরি করবি, তোর বাপের কাছে বিয়াবো। তোর বাবা কিন্তু আমাকে বলছে, মজলু যদি তোমাকে বিয়ে না করে তাহলে তোমাকে বিয়ে আমি করব, বলে দিছে। ও তাই? তাহলে তো ভালো। তুই যখন আমাদের বাড়িতে যাবি আব্বার বউ হইয়া, তখন তোমার মা, তখন আমি বলবো মা মা আমার ক্ষুধা লাগছে, দুধ খাও আও। যাশোর বাবার সাথে কিভাবে কথা বলতে হয় এটাও শিখছ নাই? কি হয়েছে তোর? তুমি জুলেখারে কি বলছো? তোর মায় অল্প বয়সে মারা গেছে, কামের বেটি তার কয়দিন। তুই যদি বিয়ে না করস তাহলে আমি বিয়ে করব। জাইলেরা কি মানুষ না? চুরি তো করে না, মাছি তো বেছে। এই দেশে অনেক শিক্ষিত লোক কৌশলে দেশের সম্পদ চুরি করিয়া অনেক ধনী হচ্ছে। কই, তাদেরকে তো মানুষ খারাপ বলে না, তাদেরকে আরো মানুষ তেল মারে। জুলেখারে হয় তুই বিয়ে করবি, না হয় আমি বিয়ে করব, এটা আমার শেষ কথা। মতিন ভাই, আপনার সাথে তো আসলে আর কোন সমস্যা নাই তো? না সমস্যা নাই, তো আপনার ছেলে বলে রাজি না? আরে ভাই, ছেলে রাজি না, রাজি হবে? ও তো আমারই ছেলে, সে রাজি হবে না, তার বাপ রাজি। আমি কিন্তু বিয়েতে কোন প্রকার আয়োজন টাইজন করতে পারবো না। আরে ভাই, আপনি কিছু করতে পারবো না, আপনি শুধু আপনার মেয়েটারে আমার দিবেন, বাস। আপনি একটু জলে ঘরে ডাক। তোমার একটু অভিনয় করতে হবে। কি অভিনয় করতে হবে কাকা? আপনি আমাকে বলেন, আমি ওর জন্য সব করতে পারবো। জুলেখা
তার চেয়ে বেশি সুন্দর তোমার চোখ, একেবারে হরিণীর চোখের মতো। মজদুর আমারে আমি পছন্দ করে বিয়ে করছিলাম, বিয়ের আগে আমি কত যে এইভাবে ঘুরছি, এখনো মনে পড়ে। দোস্ত মানসম্মান শেষ, আর কিছু রইল না, একবারই শেষ। দোস্ত এই দৃশ্য আমার মরল অনেকে লিখে। দোস্ত তোমার বিষ এনে দেয়, কি এখনই বানাতে বিষ এনে দেয়, যা তারপরে আরে দেখো চলে খাড়ে উঠে আনছে,
তোর লগে পিয়া দেও না লেগা মানসম্মান যায় না মানসম্মান আছে আমরা এখন সব বুঝতে পারছি হাতটা দে তোর হাতটা দে তোমরা সারা জীবন সুখে থাকো